কিরে কি হয়েছে আপনারা নেমে গেলেন যে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ সালমান সরিদুল এন্ড ইউ আর ওয়াচিং বাকের ভাই। এখন বাজে হচ্ছে সকাল 7:35 আর এখন বাকের ভাই হচ্ছে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা। অনেকদিন রাঙ্গামাটিতে যাই না, তাই ভাবলাম যে আজকে রাঙ্গামাটি যাব। আর আপনাদেরকে কেন রাঙ্গামাটিটা দেখাবো না, চলুন তাহলে একসাথে যাওয়া যায়। তো এখান থেকে হচ্ছে ফুয়েল নেব। আমি সবসময় হাক্কানি পাম্প থেকে ফুয়েল নেই, আর চিটংয়ে হাক্কানি পাম্পটা অনেক ভালো ফুল। হ্যাঁ, এখন আসি হচ্ছে হাটাজারি ধরে আমি হাটাজারি থেকে একটা চলে গেছে খাগড়াছড়ির দিকে রাস্তা, হালকা বাম দিকে, আরেকটা ডান দিকে চলে গেছে হচ্ছে আপনার রাঙ্গামাটির দিকে। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই তিনটার মধ্যে রাঙ্গামাটির সৌন্দর্য একটু ডিফারেন্ট। তবে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে বান্দরবন, বাট রাঙ্গামাটির সুন্দর কিন্তু একটু ডিফারেন্ট। আপনারা জানেন কিনা আমি জানি না, সাজেককে অনেকে খাগড়াছড়ি বললেও সাজেক কিন্তু রাঙ্গামাটিতে পড়ছে, কিন্তু সাজেক যেতে হয় খাগড়াছড়ি দিয়ে। হাটাজারির পরে যে রোডের কাজ চলতেছে সেটা জানা ছিল না। এখন হচ্ছে সে ভাঙাছড়া রুট দিয়ে আমি যাচ্ছি। জানি না এই রুটটা কতটুকু পর্যন্ত বা এটার পরের পরিস্থিতি। ওয়াও ম্যান, চিল! এই যে হাটাজারির পরে কত সুন্দর রাস্তা, এই সুন্দর রাস্তাটা ধরে হচ্ছে রাঙ্গামাটি চলে যাচ্ছি আমি। এই সুন্দর রাস্তাটা কতটুকু পর্যন্ত গেছে আমি জানি না, কারণ আপনারা সবাই জানেন কি জানেন না আমি জানি না, বাট সবাইকে আপডেট দিয়ে দিই। এদিক দিয়ে হচ্ছে হাটাজারির রাস্তা, ওই দিক দিয়ে হচ্ছে ফটিকছড়ির যে রাস্তা ছিল, খাগড়াছড়ির যে রাস্তা সেটা, আর ওই পিছন দিক দিয়ে হচ্ছে আবার আনোয়ারের রাস্তা, ওই দিক দিয়ে হচ্ছে নদীর উপরে, কর্ণফুলী নদীর উপরে হচ্ছে আনোয়ারের রাস্তা। সবগুলো রাস্তারই কাজ চলতেছে, মানে সবগুলো রাস্তার কাজ শেষ হয়ে গেলে রাস্তাগুলো এত ঝাম্পেশ হবে, পুরা মাখন হয়ে যাবে মামুয়া। আসলে ব্যাপার হচ্ছে যে আপনাদের বাঘের ভাই যখন সোলো রাইডে যায় তখন সে বেশি এনজয় করে, যখন গ্রুপ রাইডে যায় তখন হচ্ছে আমার উপর একটু বেশি প্রেশার পড়ে যায়, এই গাড়ি কাটেন, এই কাটেন, সেই কাটেন। আর আমি যখন একা একা যাই তখন হচ্ছে আমি আমার মতো করে আস্তে ধীরে টুংটাং করে বের হই, তো সেই জিনিসটা আমাকে অনেক ভালো ফিল দেয়। তো আজকে আমি সেভাবেই সকালবেলা বেরোইছি, ফিল নিয়ে বেরোইছি, মানে অনেকটাই ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর রাঙ্গামাটি, চিটং টু রাঙ্গামাটির রোডটা যে হঠাৎ করে এত সুন্দর হয়ে যাবে, এত সুন্দর করে সাজিয়ে তুলবে ওরা, আমি জানতামই না। সকালবেলা বেরিয়েছি তো খিদা লাগছে, খিদার কারণে কথা বলতে পারতেছি না, সেই জন্য মুখটা মাঝে মাঝে জমে যায়। তো জমে গেলে প্রবলেমটা হয় কি, আপনাদের সাথে আমি কথা বলতে পারি না। এখানে হচ্ছে নির্মাণাধীন কি ব্রিজ এটা? ও, এটা একটা স্টিল ব্রিজ, এটা অনেক আগে থেকেই ছিল, এটা এখানে নির্মাণ হচ্ছে। তো আমরা বেতবনিয়া পার করছি। তো বেতবনিয়া পার করার পরে হচ্ছে হাতের একটু সামনে হচ্ছে আপনার একটা রাস্তা আছে, সেটা হচ্ছে কাউখালী চলে গেছে। হাতের বাম দিক দিয়ে ঢুকলেই কাউখালী, এখান থেকে প্রায় 15-20 কিলোমিটার ঢুকলেই কাউখালী উপজেলা। আর রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এইটা, এই যে এই স্থানটা হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর দৃশ্য। আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ওয়াও, পাহাড় আর পাহাড়। এইটা হচ্ছে মানে এই রোডের, রাঙ্গামাটি রোডের এই পয়েন্টটাকে যদি কেউ সানসেট পয়েন্ট বলে বা ভিউ পয়েন্ট বলে, এখানে যদি কিছু করে দেয় এটা খারাপ হবে না, এটা ভালো একটা আইডিয়া দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি ঘোড়াগাড়ি করি, তো ঘোড়াগাড়ির এক্সপিরিয়েন্স থেকে বললাম আর কি। ব্রিজে যাওয়া যায়, ওখান থেকে ঝুলন্ত ব্রিজ 10 কিলোমিটার। কিরে কি হয়েছে আপনার? নেমে গেলেন যে গাড়ি উঠতেছে না সেজন্য? আমিও তো ভাবতেছি কিরে কি হয়েছে ভেবে, ওরা লাফা নেমে যাচ্ছে কেন? এটার ভিতরে কি এই গাড়ির এটার মধ্যে কি আছে? ও মানে ওদের লাফানোর অবস্থা দেখে আমি ভাবতেছি যে কিরে কি হলো, গাড়ি সিএনজি এদিক থেকে ওইদিকে যায় কেন? ভাই, যে কারিশমা দেখাইলা তুমি, এখন যে কারিশমা দেখাইলা, আল্লাহ। সকাল সকাল বাজার বসছে, আর রাঙ্গামাটির বাজারগুলো হচ্ছে সকাল সকালই থাকে। সকাল বাজারগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এখানে সব ধরনের জিনিস পাবেন আপনারা, মাংস জাতীয় বলেন, গুইসাপ বলেন, তারপর যা আছে ওদের মানে যে সব খাবারগুলো চলে সবগুলো খাবারই পাবেন।
যে কাজের জন্য রাঙামাটি আসছিলাম কাজটা রাঙামাটিতে হয় নাই, মনটা অনেক বেশি খারাপ। আর সে খারাপ মন নিয়ে উড়া বাইক চালায় চলে যাচ্ছি হচ্ছে চিটাগংয়ে। রাঙামাটির আঁকা বাঁকা সুন্দর রাস্তা, কতই না ভালো লাগে এই রাস্তা দিয়ে। ওরে লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেমর রে তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, এ থাকে তোকে মানাইছে নাই রে। চিটাগং টু রাঙামাটি ব্লগটা এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।